এই ইলিশের মৌসুমে ইলিশ প্রেমীরা ইলিশ পোলাও খাবে না তা কখনো হয়? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রুমা কুকিং হাউস থেকে আবারও আমি বরাবরের মতো নতুন একটু রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বেশি মশলা ব্যবহার করলে ইলিশ পোলাওয়ে ইলিশের অর্গানিক ঘ্রাণটা পাওয়া যায় না, তাই আজকের ইলিশ পোলাওয়ের রেসিপি থাকছে একেবারে অল্প মশলা দিয়ে। আর এই অল্প মশলার মধ্যে একটি বাড়তি কাজ করলেই ইলিশ পোলাওয়ের স্বাদ বেড়ে যাবে বহুগুণ। তো আর দেরি না করে চলে যাই মূল রান্নায়। ইলিশ পোলাও রান্না করতে আমি এখানে নিয়ে নিয়েছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল 1 কেজি, এবং এই চালটা আমি 2-3 বার ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দেব। অবশ্যই মনে রাখতে হবে, ইলিশ পোলাও খেতে হলে চিনি গুঁড়া চালটাই দিয়েই ইলিশ পোলাও রান্না করবেন। অন্য কোনো চাল দিয়ে রান্না করলে ইলিশ পোলাও খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। রান্নার আগে যদি রান্নার মশলাগুলো একটু রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে অনেক সুবিধা হয়। আমি এখানে 8-10টি কাঁচামরিচ আর 1 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এখন একটি ব্লেন্ডারের সাহায্যে এই মশলাগুলো পেস্ট করে নিলাম। এই তো পেস্ট করা শেষ হয়ে গেল। এখন আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে 800 গ্রামের মতো ইলিশ মাছ ছিল, সেখান থেকে আমি 6 টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর ইলিশ মাছগুলো কিন্তু পাতলা করে কাটলে হবে না, ইলিশ মাছগুলো একটু মোটা করে কেটে নিতে হবে, না হলে কিন্তু ইলিশ মাছগুলো ভেঙে যাবে রান্না করার সময়। তো এখন এই ইলিশ মাছগুলোর মধ্যে আমি সামান্য কিছু লবণ আর 1 টুকরো লেবুর রস দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটি বাটিতে আমি 3 টেবিল চামচ ফ্যাটানো টক দই নিয়ে নিচ্ছি। আর এই টক দইয়ের সাথে যে বাড়তি একটা উপকরণ মেশাবো আমি আপনাদের বলেছি, যেই উপকরণটা দিলে এই পোলাওয়ের স্বাদ বেড়ে যাবে বহুগুণ, সেটা হচ্ছে মিষ্টি দই। এই টক দইয়ের সাথে 3 টেবিল চামচ আমি মিষ্টি দই ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই এই মিষ্টি দইটা দেবেন, তাহলে পোলাওয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া, 1/2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, আর 1 টেবিল চামচের মতো ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এখন খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি চাইলে রান্নার সময় এই মশলাগুলো অ্যাড করতে পারতাম, কিন্তু আগে থেকে যদি মশলাগুলো এভাবে মিক্সড করে নেওয়া যায় তাহলেও কিন্তু পোলাওয়ের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর মশলাটা অনেক সময় একটা একটা করে দিতে গেলে রান্নার সময় পুড়ে যায়, তাই এইভাবে আলাদাভাবে তৈরি করে নিলেই আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট। এই তো হয়ে গেল মিক্সড করা। এখন চলে যাব রান্না করতে। রান্নার জন্য আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং তাতে 1/2 কাপের মতো আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি যে আগে থেকে বেটে রেখেছিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট, সেইটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা এখন 2 মিনিট ধরে আমি এই তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা আমি 2 মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন আগে থেকে যে টক দই আর মিষ্টি দইয়ের সাথে যে মশলাটা মিক্সড করে রেখেছিলাম সেইটা পুরোটা দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। এখন এই মশলাটাও 1-1.5 মিনিট আমাকে ভেজে নিতে হবে। এই তো আমি পুরো মশলাটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো।
এই তো সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে এই মাছগুলো কুক হতে দেব 5 মিনিটের জন্য। অবশ্যই ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই এই রান্নাটা করতে হবে। এই তো 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখুন ঢাকনাটা খুলে এক সাইডে কিন্তু অলরেডি কুক হয়েই গেছে মাছের। এখন আমি মাছটা উল্টে দিচ্ছি আরেক পাশ হওয়ার জন্য। এইভাবে মাছগুলো উল্টে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে 5-6 মিনিটের মতো কুক করব। মাছগুলো কুক করার সময় নাড়াচাড়া করা যাবে না, এই জন্য আমি হাঁড়ির হাতলটা ধরে এইভাবে হাঁড়িটা দুলিয়ে দেব, তাহলে তলায় আর লেগে যাবে না। তো এই তো আমি আরও 5-6 মিনিট পরে ঢাকনাটা খুলে ফেললাম। অলরেডি মাছটা কুক হয়েই গেছে, খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এখন একটু এইভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আমি। খুব সাবধানে এই কাজগুলো করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এই পানিটা দেওয়ার কারণ হলো মাছের মধ্যে মশলাগুলো যেন খুব ভালোভাবে চলে যায়। এখন আমি এই মাছটা আরও 5 মিনিটের জন্য ঢেকে কুক হতে দেব। এই তো 5 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। মাছগুলো কিন্তু অলমোস্ট কুক হয়েই গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 3-4 টেবিল চামচের মতো ভাজা পেঁয়াজ। এই তো হয়ে গেল। এখন আমি চুলোটা বন্ধ করে দেব। আমার মাছ রান্না শেষ। মাছগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি, আর মশলাগুলো কিন্তু হাঁড়িতেই থাকবে। যেহেতু পোলাও রান্না করব, তাতে এই মশলাগুলো আমি দেব। তো মাছগুলো যদি আগে থেকে এইভাবে উঠিয়ে নেওয়া যায়, তাহলে মাছগুলো আর ভেঙে যাবে না। তো এই তো আমি সব মাছগুলো একটি প্লেটে তুলে নিলাম। এখন এই হাঁড়ির মধ্যে যে মশলাগুলো আছে, এইগুলো আমি পোলাওয়ের সাথে দিয়ে রান্না করব। তো একটি বড় হাঁড়ি বসিয়ে দিলাম চুলোতে, তাতে আমি 3 টেবিল চামচের মতো তেল নিয়ে নিয়েছি, আর সাথে নিচ্ছি 2টা দারচিনি আর 2টা এলাচ। আমি 2টা দারচিনি 3 টুকরো করে দিয়েছি। এখন এই তেলের মধ্যে এই মশলাগুলো ভেজে নেব। আমি এখানে পোলাও রান্না করতে কম তেল নিয়েছি, যেহেতু মাছ রান্নায় আমার অনেক তেল মশলা আছে। তো এখন সেই আগে থেকে ধুয়ে রাখা চালগুলো আমি এখন এই তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ চালটা ভাজতে হবে যতক্ষণ না এই চাল থেকে সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। এই তো আমি 5-6 মিনিট ধরে চালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছের যে মশলাটা ছিল সেই মশলাটা যদি এই সময় দেওয়া যায়, তাহলে কিন্তু প্রত্যেকটা ভাতের মধ্যে এই মশলার গন্ধটা চলে যাবে। এই তো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা পানি। আমি এখানে 1 কেজি চালের জন্য 2 কেজি পানি নিয়েছি, তার থেকে 1 কাপ পানি কম দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি একটি চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। একটি ঢাকনা দিয়ে এখন আমি এই চালটা কুক হতে দেব। দেখুন পোলাওয়ের পানিটা অনেকখানি কমে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ লিকুইড দুধ। আমি 1 কেজি চালের জন্য 2 কেজি পানি এখানে দিইনি, 1 কাপ কম দিয়েছিলাম। এই 1 কাপ লিকুইড দুধ দেব বলে আমি কম দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারেন, আবার আপনারা চাইলে এখানে নারিকেলের দুধও দিতে পারেন। নারিকেলের দুধ দিলে এই ইলিশ পোলাওয়ের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর যাদের গ্যাসের প্রবলেম আছে, তারা অবশ্যই নারকেলের দুধ দেওয়াটা স্কিপ করবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো চিনি। অবশ্যই চিনিটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি এখানে কেওড়ার জল 1 চা চামচ।
আর একটি লেবুর রস। এখন এই সব উপকরণগুলো দিয়ে আমি আবার 10 মিনিটের জন্য চুলোটা একদম লো ফ্লেমে রেখে কুক হতে দেব। এই তো 10 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। এখন খুব ভালোভাবে পোলাওটা উল্টে পাল্টে দিতে হবে, কারণ মাছ দেওয়ার পরে কিন্তু আর এইভাবে নাড়াচাড়া করা যাবে না। তো এই তো আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন কিছু ভাত এক সাইডে একটু সাইড করে রাখছি। এখন যে মাছগুলো রান্না করা ছিল সেই মাছ রান্নাগুলো এই ভাতের মধ্যে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। মাছগুলো মোটা করে কাটার কারণে দেখুন মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। এখন আমি সাইডে যে পোলাওগুলো রেখেছিলাম সেই পোলাওগুলো দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য দমে রেখে দিতে হবে এই ইলিশ পোলাওটা। এই তো আমি ইলিশ পোলাওটা চুলো থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে এইটা কিভাবে আপনারা পরিবেশন করবেন। মাছগুলোকে এক সাইডে সরিয়ে রেখে আমি ভাতগুলো আগে তুলে নিচ্ছি একটি প্লেটে। খুব সাবধানে এই কাজটা করতে হবে। একটি প্লেটে আমি কিছু পোলাও ভাত বেড়ে নিয়েছি। এখন ইলিশ মাছগুলো এই পোলাওয়ের ওপরে বিছিয়ে দিচ্ছি। 2 চামচ দিয়ে আমি খুব সাবধানে মাছগুলো তুলে দেখেন বসিয়ে দিচ্ছি। খুব সাবধানে এই কাজটা করতে হবে। তো এই তো হয়ে গেল আমার ইলিশ পোলাও। এখন আমি এর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ইলিশ পোলাও। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আজকে আমার এই ইলিশ পোলাও রেসিপিটা। আর অবশ্যই বাসায় একবার হলো এইভাবে ট্রাই করে দেখবেন খেতে কতটা মজা লাগে। আর ভালো লাগলে অবশ্যই তা কমেন্টস বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা যদি খুব ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে আমার এইরকম নতুন নতুন রেসিপির আপডেট নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।